কেমন আছো? তুমি ছেড়ে যাওয়ার সময় যেমন দেখে গিয়েছিলে, হঠাৎ 4 বছর পর ফোন করলে কি মনে করো? কেন তোমাকে ফোন করতে পারি না? নাকি তোমাকে ফোন করতে আমার পারমিশন নিতে হবে? না, কোনো সেলিব্রিটি নই, সেলিব্রিটি নই যে পারমিশন নিতে হবে। আসলে আসলে 4টে বছর পর ফোন করলে তো তাই চমকে গিয়েছিলাম আর কি। তোমাকে একটা কথা বলা হয়নি, আমার মেয়ে হয়েছে। ওর 7 মাস বয়স। ভালো তো। তা কি নাম রাখলে? শীর্ষা। খুব সুন্দর নাম। তারপর তোমার খবর বলো। আমার খবর, তুমি যখন আমার জীবনে ছিলে তখনও যেমন ছিলাম, এখনো ঠিক সেই আগের মতোই হাসি খুশি আছে। মাঝখানে শুধু বয়ে গেছে 4টে বছর। আর চুলদাড়িটাই যাই বড় একটু বড় হয়েছে। আর তাছাড়া তেমন কোনো পরিবর্তন কিছু হয়নি। এই তো খাচ্ছি দাচ্ছি, দিব্যি ঘুরে বেড়াচ্ছি। কাজের কথা জিজ্ঞাসা করছি। কাজ? তা তো কাজ করলে খাবে কে? ঢং না করে বলো তো। নিজে একটা বিজনেস করছি, নিজে বলতে তোমার কিছু লোকজন রেখেছি, ওরাই সব দেখাশোনা করে আর কি। আর তুমি? আমার সারাদিনের বেশিরভাগ সময়টাই কেটে যাই এই 4 দেয়ালের বদ্ধ ঘরে। নিজেকে নিজেকে আলোতে মেরে ধরতে ইচ্ছে করে। বিয়ে করেছো? বা গার্লফ্রেন্ড? তোমার মতো এখনো কাউকে পাইনি বলে বিয়ে বা গার্লফ্রেন্ড কোনোটাই করা হয়ে ওঠেনি। আমার মতো আমি তো তোমাকে ভালোবাসার নামে ধোকা দিয়েছি। কিছু ধোকায় অনেক সুপ্ত ভালোবাসা লুকিয়ে থাকে। আর আর তাছাড়া আমার অনেকগুলো গার্লফ্রেন্ড আছে। ওরা সবাই একসঙ্গে একই ছাদের নিচেই থাকে। মানে? না না, কিছু না। না বলো। শোনা গেছে সেখানে কোনো ভালোবাসাবাসি নেই, কোনো রাগ নেই, অভিমান নেই, কোনো ছেড়ে যাওয়া যাওয়া নেই, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। শুধু যেটা আছে সেটা হলো দেওয়া আর নেওয়া। কি সব বলছো? যা শুনলে
তুমি অনেক বদলে গেছো, অনেক। আচ্ছা আচ্ছা, তুমি যদি এক বুক বদলে আর একটা বুকে নিজের সুখ খুঁজে নিতে পারো, তাহলে তাহলে আমি কেন একটা শরীরের পরিবর্তে অনেকটা শরীর খুঁজে নিতে পারবো না? হ্যাঁ, এটাকে যদি তুমি বলো বদলে গেছি তো ঠিক আছে, বদলে গেছি, অনেক বদলে গেছে। ড্রিঙ্ক করো। আর এটা এটাই আমাকে বাঁচিয়ে রেখেছে। তাহলে আজকে ফোন করে কোনো খোঁজ নিতে পারতাম। নীল আকাশে তাকিয়ে রোজ সন্ধ্যায় হাত নাড়তে হতো। তুমি নিজেকে কতটা ভালোবাসো? একটু না, আচ্ছা আচ্ছা, এবার বলবে যে যে নিজেকে ভালোবাসতে পারে না সে অন্যকে কি ভালোবাসবে? তাই তো, আমরা যারা প্রেমিক যখন কাউকে ভালোবাসি না, মন প্রাণ দিয়ে ভালোবাসে, তার সুখ দুঃখ গুলোকে ভালোবাসে, তার চোখে যেন কখনো জল না আসে সেটা চিন্তা করতে পারে। তার ছোট বড় আবদার গুলোকে পূর্ণ করার চেষ্টা করি। তাকে নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত কিভাবে ভালোবেসে কাটাবো সেটা চিন্তা করতে থাকি। সে যেন আমার কাছে একটু কষ্ট না পায় সেটা চিন্তা করতে থাকি। কিভাবে তাকে তার বাবা মায়ের মতো ভালোবাসতে পারবো, ভালো রাখতে পারবো, আগলে রাখতে পারবো সেটা চিন্তা করতে থাকে। সে যেন আমার কাছে এসে কখনো কোনো কিছুর অভাব বোধ করতে না পারে সেটা চিন্তা করতে থাকে। যেন প্রত্যেকটা মুহূর্ত হাসি খুশিতে থাকতে পারে সেটা চিন্তা করতে পারে। পৃথিবীতে যত রকমের সুখ আছে আমরা তাকে দিতে চাই। আমরা আমাদের ভালোবাসাটাকে উজাড় করে দিতে চাই। জানো জানো, এত ভালোবাসার পরেও আমরা প্রেমিকা কি পাই? তবে কেউ কেউ ধোকা দিতে আসে, আবার কেউ আসে সেই ধোকার কতটাকে ভালোবেসে ভুলিয়ে দিতে। আমরা প্রেমিকা কখনো নিজেকে ভালোবাসার সময়টুকুই পাই না। আমাদের প্রেমিকদের অনেক অনেক দায়িত্ব কাঁধে থাকে। একটা ভালো কাজের প্রয়োজন হয় আমাদের জীবনে, একটা ভালো বাড়ি বানানোর প্রয়োজন হয় জীবন যাপনের জন্য, তারপর ভালোবাসার মানুষটাকে বিয়ে করে আনতে হয়, তারপরে সংসারের সমস্ত দায়িত্ব নিতে হয়, তারপর বছর দুই তিনেক পর সংসারে যখন নতুন অতিথি আসে তখন তাকে বড় করে তোলার সাথে সাথে
তার পড়াশোনা ভবিষ্যতের দায়িত্ব নিতে হয়, দায়িত্ব নিতে হয় বাড়ির বৃদ্ধ বাবা মায়ের। তারপর তারপর স্ত্রী যদি তার বাপের বাড়ির একমাত্র সন্তান হয়, তাহলে তাহলে তার বাড়ির বাবা মায়েরও দায়িত্ব নিতে হয়। যদি মাথার উপর কোনো লোন থাকে, তাহলে সেই লোন শোধের চিন্তা করতে হয়। কাজ ভুলোলে বসের নানা কথা সহ্য করেও নিজেদের নিজেদের সমস্ত কাজটা করে যেতে হয় শুধুমাত্র শুধুমাত্র পরিবারের পরিজনদের মুখে হাসি ফোটানোর জন্য। আমরা আমরা প্রেমিকরা বা পুরুষরা কি চাই সেটা সেটা পরিবারের কেউ কেউ একবার মুখ ফুটেও জিজ্ঞাসা করার প্রয়োজনটুকুই বোধ করে না। আমরা আমাদের সুখ খুঁজে পাই যখন সন্ধ্যেবেলায় অফিস থেকে বাড়ি ফিরে ভালোবাসার মানুষটির কাজল কালো দু চোখে খুশি দেখতে পাই। যখন মায়াবী মুখটাতে স্নিগ্ধতার হাসি দেখতে পাই। যখন অফিসের থেকে বাড়ি ফেরার সময় প্রিয় মানুষটার জন্য আনা রজনীগন্ধা বা বেলি ফুলের মাটা বা ছোটখাটো দু একটা কোনো উপহার সে যখন হাতে পেয়ে আত্মহারা হয়ে পুরুষ প্রেমিকটিকে জড়িয়ে ধরে, তখন আনন্দ খুঁজে পায়। যখন সন্তানের মুখে প্রথম প্রথম বাবা ডাক শুনতে পারি, যখন বিভিন্ন অনুষ্ঠানে প্রত্যেকের জন্য নতুন জামা কাপড় এনে দেওয়ার পর সকলের মুখে তৃপ্তির হাসিটুকু দেখতে পাই, আর এইসব ছোট বড় সমস্ত কিছুর মাঝেই আমরা আমরা আনন্দ খুঁজে পাই। কিছু বলার নেই, মুখ পুরো বন্ধ করে দিয়েছো। ভালো আছো তো? ভালো তো আছো নিশ্চয়ই, নইলে নইলে তোমার কোলে 7 মাসের বাচ্চার আওয়াজটা কি শুনতে পেতাম? আসলে আসলে সময় সবকিছুর পরিবর্তন করে দেয়, শিখিয়ে দেয় কিভাবে প্রিয় মানুষগুলোকে ভুলে একা বেঁচে থাকতে হয়। হ্যাঁ সেই আর কি। তুমি তুমি ভালো আছো শুনে বেশ বেশ ভালো লাগছে। ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যেন স্বামী সন্তান নিয়ে এভাবেই এভাবেই সুখে থাকতে পারো। আচ্ছা ঠিক আছে, ওর আসার টাইম হয়ে গেছে, আবার পরে ফোন করবো। আর কখনো তুমি আমাকে ফোন করবে? তোমার সাথে তোমার সাথে কথা বলে আমার বুকের বাঁ পাশের চিনচিনে ব্যথাটা আবার আবার শুরু হবে। মানে যে ব্যথাটাকে একটা বিরাট পাথরে চাপা দিয়ে রেখেছে তুমি যদি আমাকে কোনোদিনও এক মুহূর্তের জন্য ভালোবেসে থাকো, তাহলে আমি ফোন করবো। ঠিক আছে।
কখনো আমি তোমাকে ফোন করব না। আজকে ফোন করার জন্য সরি। তোমার জীবনে যে ক্ষতিটা আমি করে দিয়েছি সেটা তো পূরণ করতে পারবো না। তোমার জীবনের বাকি সময়টা আমি নষ্ট করতে চাই না। ভালো থেকো তুমি। শিক্ষার জন্য অনেক অনেক ভালোবাসা। চাঁদ খোঁজে না সে রাতে নেই জোছনা, যে মন মন বোঝে না সে মনে নেই ঠিকানা, যে আধা চাঁদ খোঁজে না সে রাতে নেই জোছনা, যে মন মন বোঝে না সে মনে নেই ঠিকানা, বোঝে না সে মন বোঝে না, খোঁজে না আমায় খোঁজে না, বোঝে না সে মন বোঝে না, খোঁজে না আমায় খোঁজে না। তোমাকে যেদিন বলেছিলাম বিয়েটা করে ফেলো, সেদিন কথাটা বলেছিলাম শুধু তোমার ভালোর জন্য, কিন্তু তুমি এখন এতই ভালো আছো যে আমি সেটা মানতে পারছি না। আচ্ছা বলো তো, মানতে পারাটা স্বাভাবিক নাকি মানতে না পারাটা স্বাভাবিক? তুমি আর আমার নেই, আমি এটা মানতে পারছি না। নাকি আমাকে ছাড়াই তুমি ভালো আছো, সেটা মানতে পারছি না। আমি জানি না, জানি না আমি। তোমার বিয়ের আগের দিনও আমি ঠিক ছিলাম, কিন্তু বিয়ের পিঁড়িতে বসার কিছুক্ষণ আগে দিস ইজ দ্য এন্ড অফ আওয়ার স্টোরি লিখে পাঠানো তোমার শেষ মেসেজ, আমার সব কিছু কেমন এলোমেলো করে দিল। মনে হলো দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে এক ছাদের নিচে এক ঘরে জীবন কাটিয়ে দেওয়া এই কষ্টের কাছে কিছুই না। সেদিন থেকে আজ পর্যন্ত বুকের বাঁ পাশের চিনচিনে ব্যথাটা আমার একটু কমেনি। আমি তোমাকে প্রচণ্ড মিস করি। আমি চাই তুমি ভালো থাকো, কিন্তু পরক্ষণে আবার মনে হয় না, আমাকে ছাড়া তুমি ভালো থাকতে পারবে না। তোমার উপর আমার এক আকাশ অভিমান, কেন যেন মনে হয় তুমি আমাকে ভুলে গেছো, ভুলে গেছো সেই সব দিনগুলোর কথা। তোমার আর কোনো কিছুতেই আমি আর নেই। তোমার কাছে এই চিঠি আমার কাগজে কলমে না, মনে মনে। তুমি কি শুনতে পাও? যদি শুনতে পাও তাহলে একটা শেষ প্রশ্ন। আচ্ছা, আমার কথা কি তোমার একটুও মনে পড়ে না? কখনো না কখনো তোমার আমার উপর
একবারও জানতে চাইলে না কেন এই 4 বছর আমি তোমাকে ফোন করিনি, কেন আমি তোমাকে বিয়ে করতে পারিনি? তুমি বেকার ছিলে বলে আমার কোনো সমস্যা ছিল না, সমস্যা ছিল আমার বাবা মায়ের। তোমাকে বারবার বলা সত্ত্বেও তুমি আমার পালিয়ে নিয়ে যাওনি। সেদিন যদি আমার পালিয়ে নিয়ে যেতে তাহলে আজ আমাদের কারোরই এত কষ্ট সহ্য করতে হতো না। সংসার চালানোর জন্য একটা না একটা কাজ ঠিক খুঁজে নিতে, আজ তুমিও কষ্ট পাচ্ছ আর আমিও। তোমার জীবনটা আমি শেষ করে দিলাম বিজয়, পারলে তুমি আমার ক্ষমা করো। জীবনে এমন কিছু অধ্যায় থাকে যে অধ্যায়গুলো কখনো ভোলা যায় না, আর সেই অধ্যায়ে এমন কিছু মানুষ থাকে যে মানুষগুলোকে আমরা বড্ড বেশিই ভালোবাসি। বিনিময়ে সেই মানুষগুলোর কাছ থেকে আমরা কষ্ট ছাড়া কখনো ভালোবাসা পাই না। তুমি আমার জীবনে ঠিক তেমনই একজন যার কাছ থেকে কখনো ভালোবাসা পেলাম না। ভালোবাসা শুধু উজাড় করেই দিতেই শিখলাম, বিনিময়ে পেলাম না কিছুই। যাই হোক, ভালো থেকো, ভালোবাসি। যে মন মন বোঝে না সে মনে নেই ঠিকানা, যে আধা চাঁদ খোঁজে না সে রাতে নেই যোছনা, যে মন মন বোঝে না সে মনে নেই ঠিকানা, বোঝে না সে মন বোঝে না, খোঁজে না আমায় খোঁজে না, বোঝে না সে মন বোঝে না, খোঁজে না আমায় খোঁজে না। চেনা প্রভাত ছেড়ে যায় চেনা প্রিয় হাত, যে খুঁজে অচেনা প্রভাত ছেড়ে যায় চেনা প্রিয় হাত, যো নাকি আলো নিভে যায় কাটে না সে রাত কাটে না, যো নাকি আলো নিভে যায় কাটে না সে রাত কাটে না, বোঝে না সে মন বোঝে না, খোঁজে না আমায় খোঁজে না। সে যে এক প্রিয় আকার, আমি কার কে হবে আমার, সে যে এক প্রিয় আকার, আমি কার কে হবে আমার, আসে না সে কেন আসে না, জানে না এমন জানে না, আসে না সে কেন আসে না, জানে না এমন জানে না, বোঝে না সে মন বোঝে না, খোঁজে না
আমায় খোঁজে না। যে আঘাত চাঁদ খোঁজে না, সে রাতে নেই যোছনা, যে মন মন বোঝে না, সে মনে নেই ঠিকানা। যে আধা চাঁদ খোঁজে না, সে রাতে নেই যোছনা, যে মন মন বোঝে না, সে মনে নেই ঠিকানা। বোঝে না সে মন বোঝে না, খোঁজে না আমায় খোঁজে না, বোঝে না সে মন বোঝে না, খোঁজে না আমায় খোঁজে না।